আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি জিনিস, ওয়ালটন আমাদের পণ্য মিক্সার গ্রাইন্ডার। এটির WBL VK01 মডেলের। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটি গ্রাইন্ডার নেওয়া দরকার। তো এটি আমরা দুজন মিলে রোজার আগে দুজনের জমানো টাকা দিয়ে এটি কিনে ফেললাম। এটা আসলে রমজানে অনেক কাজে দিবে। শুধু রমজান না, সারা বছরই এটার অনেক কাজ রয়েছে। অনেক দিনের আশা আজকে পূর্ণ হলো। এই যে এটি আমি এখন আপনাদের সাথে খুলে শেয়ার করছি এখানে কি কি রয়েছে। অল্টনের এই মিক্সার গ্রাইন্ডারটা আমার বাসায় আম্মুও ব্যবহার করে। মোটামুটি কম দামের মধ্যে, কমও বলবো না, আমার কাছে এটা অনেক দাম। আপনারা তো জানেন গ্রাইন্ডারের দাম তো অনেক বেশি হয়, সেক্ষেত্রে ওয়ালটনের এই পণ্যটি মানে সাধ্যের মধ্যে বলা চলে। গ্রাইন্ডারের দাম অনুযায়ী এটি কমই রয়েছে, অনেক ক্ষেত্রে 10-12 হাজার টাকা হয়ে থাকে, কিন্তু আমার এটি মাত্র 4600 টাকা পড়েছে। প্রাইস দেওয়া রয়েছে 9990 টাকা, কিন্তু ওখান থেকে ডিসকাউন্ট দেওয়ার পর আমি এটি পেয়েছি। এই তো এটি হচ্ছে, আমি মেরুন কালারেরটা নিয়েছি। এটির অনেক কয়েকটি কালার আপনারা পেয়ে যাবেন। ভালোই লাগছে আমার এই জিনিসটি হাতের কাছে পেয়ে। তো আমার হাজব্যান্ডকে আমি ধন্যবাদ দিচ্ছি রোজার শুরুতে আমাকে এত সুন্দর একটি জিনিস এনে দেওয়ার জন্য। আসলে আমরা দুজন মিলে আমাদের সংসার, তো দুজনের শখগুলো বা আমার ছোটোখাটো শখগুলো পূরণ করার চেষ্টা করে। এই তো ভালোই লাগছে আমার। এই যে এগুলো দেখতে পাচ্ছেন ঢাকনা, জারগুলোর ঢাকনা, প্রত্যেকটি জারের জন্য আলাদা আলাদা ঢাকনা রয়েছে। তো কোন জারে কি করবেন আমি এখন সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিব। এই যে এটি হচ্ছে বড় জার, যেটা বড় জারটিতে হচ্ছে জুস টাইপের যেই খাবারগুলো হয় সেগুলো করতে হয়, এবং সবচেয়ে ছোট যে জারটি রয়েছে সেটি, এই যে এটি হচ্ছে বড়, ওটি মিডিয়ামটাতে হচ্ছে আপনারা চালের গুঁড়া থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। শুকনা যে গুঁড়া বা মশলার গুঁড়া যেগুলো করা হয় সেগুলো হচ্ছে মিডিয়ামটাতে করতে হবে। আর একদম ছোট যে জার রয়েছে সেখানে আপনারা পেস্ট, বিভিন্ন ধরনের পেস্ট, আদা রসুন পেস্ট, এগুলো করতে পারবেন। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব যে আসলে পেস্টগুলো কেমন হয় এটিতে। অনেকের ধারণা খুব অল্প পরিমাণে হয়তো করা যায় না, কিন্তু আমি খুব অল্প পরিমাণে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি ভালো। এই যে আমি রসুন নিয়েছি, দুটা রসুন, বড় বড় সাইজের যে রসুন থাকে সেটার দুটো নিয়েছি। নিয়ে এখানে আমি সামান্য পানি দিয়ে এটিকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা ব্লেন্ড করার পরের অবস্থাটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। এই যে দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। আর খুবই সামান্য পরিমাণে আমি আদাও করে নিয়েছি, সেটিও আপনারা এই যে দেখতে পাচ্ছেন, খুবই সামান্য একটু পানি দিতে হয়েছে আমাকে।